ইতু পুজোর দিন হচ্ছে আজ কার্তিক মাসের সংক্রান্তিতে ইতু পুজো ইতুব্রত করা হয়। তো একটা পরিষ্কার সরাই মাটি দিয়ে ঘটস্থাপন করা হয়। তার চারপাশে ধান, হলুদ, মানকচু, এই গোড়াসহ গাছ, তার সাথে সুজনি গাছ, কলমি গাছ, ধানের শীষ সহ মানে ধান গাছ, ধানের শীষ, সোনার টুপুর, রোপর টুপুর, সিয়া গাছের ডাল, 5টা বট ডাল, আর তার সাথে পঞ্চশস্য, তার সাথে সর্ষে, মটর, সুজনি, ধান, মুগ, গোটা মুগ থাকে। এই সব নানা রকম দিয়ে, যা ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন, এই সব কিছু সাজিয়ে একটা মধ্যেখানে সূর্যের ঘট স্থাপন করা হয়। আর দুধারে তার সাথে ছায়া দেবী আর সন্ধ্যা দেবীর ঘট, তাদের যে স্ত্রী, ঘট স্থাপন করা হয়। আর এটা 1 মাস, এই কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত এই প্রত্যেক রবিবারে ব্রত করে, এই ব্রত পাঠ করে এই পুজো সম্পন্ন করা হয়। ও অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ইতু মাকে পিঠে, পায়েস এসব দিয়ে তাকে বিসর্জন করা হয় নদীতে কিংবা কোনো পুকুরে, এটা বিসর্জন করে দিতে হয়। আর এই উপকরণ, ব্রতের যে উপকরণ থাকে, ফুল, দুব্বা, বেলপাতা, সিঁদুর, তিল, হরিতকি, ধূপ, দীপ, নৈবেদ্য, শেয়াকুল যদি পাওয়া যায় খুব ভালো, শেয়াকুল, এইসব দিয়ে করে ইতু মায়ের পুজো করা হয়। তো আমরা যেমন ইতু পুজোর এদিকে মা বলি, কিন্তু এটা হচ্ছে আসল সূর্যের পুজো, যাতে ঘরে গৃহে শান্তি থাকে, নিরোগ, ধন জন সব কিছু বৃদ্ধি হয়, মঙ্গল কামনার জন্য এটা করা হয়। তো যতটা সম্ভব মায়ের পুজো আমি খুবই ভাল লাগে, সেজন্য আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ব্রতকথা, ইতু পুজোর ব্রতকথা। ইতু পুজো করার পর শেষে ব্রতকথা শুনে তারপর জল, মায়ের প্রসাদ খেতে হয়। তো এক গ্রামে ছিল এক ব্রাহ্মণী, বহু কষ্টে ভিক্ষা করি কাটাতো জীবন। উম্ন ঝুম্ন তাদের 2 মেয়ে ছিল, পিঠের খেতে ব্রাহ্মণের মনে স্বাদ হলো। ভিক্ষা করি ব্রাহ্মণ পিঠের জোগাড় করে, সন্ধ্যাকালেই আনি তাহা দিল ব্রাহ্মণীরে। রাত্রিতে ব্রাহ্মণী পিঠে করিতে লাগিল, গৃহপার্শ্বে বসি বামুন গুনিতে লাগিল। পিঠে তৈরি হলে বামুন বসিল খাইতে, ব্রাহ্মণী আনিয়া পিঠে দিল তার পাতে। 2খানি পিঠে কম হইতে দেখিয়া, রাগেতে ব্রাহ্মণ যেন উঠিল জ্বলিয়া। ভয় পেয়ে ব্রাহ্মণী তবে বলে বামুনেরে, 2টি পিঠে দিচ্ছি আমি 2টি কন্যারে। একদা ব্রাহ্মণ আসি ব্রাহ্মণীরে কয়, কন্যাদ্বয়ে লয়ে যাব পিসির আলোয়। শুনিয়া ব্রাহ্মণী খুব দুঃখিত হইল, স্বামীর উপর কিছু বলিতে নারিল। কন্যা 2টি লয়ে দিজ পথ বাহি যায়, হাঁটিতে হাঁটিতে শেষে দুপুর গড়ায়। ক্ষুধা পিপাসায় কাতর হইল কন্যাদ্বয়, ক্লান্ত হয়ে বসে তারা বৃক্ষের তলায়। অবশেষে কন্যা 2টি ঘুমায়ে পড়িল, বামুন সুযোগ পেয়ে সেই স্থান ছাড়িল। নিদ্রাভঙ্গে কন্যাদ্বয় লাগিল ভাবিতে, কোথা পিতা বলি তারা লাগিল ডাকিতে। উম্ন বলে বাবাকে বুঝি বাঘেতে খেয়েছে, ঝুম্ন বলে পিতা মোদের ত্যাগ করে গেছে। পিঠে খেয়েছিল মোরা এই ক্রোধ বসে, নিষ্ঠুর মোদের পিতা দিল বনবাসে। প্রভাত হইল নিশি হইল সকাল, পিঠে খেয়ে 2 বোনের এতেক জঞ্জাল। কোন দিকে যাবে তারা লাগিল ভাবিতে, ঘন ঘন চারিদিকে লাগিল দেখিতে। পথে যেতে যেতে তারা দেখে কিছু দূরে, কতগুলি মেয়ে সেথা কিবা পূজা করে। উম্ন ঝুম্ন 2 বোন সেই স্থানে গেল, অমনি ইতুর ঘট উলটি পড়িল। কন্যাগণ বলে রাগে হইয়াও স্থির, কে তোমরা অলক্ষী, হেতা হয়েছ হাজির। উম্ন ঝুম্ন সব কথা বলে কন্যাগণে, শুনি সব কন্যাদের দুঃখ হয় মনে। কন্যাগণ বলে তবে শুনো মন দিয়া, ব্রত কর দুঃখ যাইবে ঘুচিয়া। উম্ন ঝুম্ন শুনি তরা স্নান করে, কন্যাগণ সঙ্গে তারা ইতুব্রত করে। ব্রত শেষে ইতু পাশে বলে 2 বোন, বাপ মা দুঃখ ইতু কর বিমোচন। ধনধান্যে গৃহজন পূর্ণ হয়ে যায়, বর দাও সব ইচ্ছা যেন পূর্ণ হয়। ঘট লয়ে 2 বোন যায় গৃহপানে, গৃহে আসি দাঁড়াইল বাড়ির উঠানে।
ধনেশ্বর পেয়ে নিজ ইতু কৃপাতে অট্টালিকা মাঝে বাস করে আনন্দেতে কন্যাদ্বয়ে দেখি নিজ লাগিল বলিতে এতদিন পরে তোরা এলি কোথা হতে। বাক্য শুনি কন্যাদ্বয় অভিমানে বলে ধনী হইয়াছ মোদের কারণে। ইতুবত করি মোরা অতি ভক্তি ভরে তাই তুমি রহিয়াছ সুখের মাঝারে। অতএব ইতুবত করভক্তি ভরে শোক দুঃখ রোগ ব্যাধি রবে না সংসারে। এতক্ষণ ব্রাহ্মণী তার গৃহে মধ্যে ছিল, কণ্ঠস্বর শুনি মাতা উঠানে আসিল। মাতৃস্নেহে কন্যাদ্বয়ে লইল বক্ষেতে, আনন্দ অশ্রুতে বক্ষ লাগিল ভাসিতে। কন্যাদ্বয় বলে মাতা করি নিবেদন, ভক্তি ভরে ইতুবত করহ পালন। শুনিয়া ব্রাহ্মণী তাহা অতি ভক্তি ভরে ইতুবত করে সবে প্রতি রবিবারে। ইতুর কৃপায় সব দুঃখ দূরে গেল, দারিদ্র ব্রাহ্মণ রাজ ঐশ্বর্য পাইল। উমনুর বিবাহ হইল রাজপুত্রের সাথে, ঝুমনুর বিবাহ হইল মন্ত্রীপুত্রের সাথে। যথাকালে ব্রাহ্মণের এক পুত্র হয়, রূপবান গুণবান সর্বগুণময়। সবে মিলে ইতুবত করিতে লাগিল, দিনে দিনে ঐশ্বর্য বাড়িতে লাগিল। যেই নারী এই ব্রত করে ভক্তি ভরে, অভাব রহে না তার কিছু তাহার সংসারে। ভক্তি ভরে ব্রত কথা যেই জন শোনে, রোগ শোক দুঃখ তার রহে না ভবনে। ইতুবত কথা হেথা হইল সমাপন, সবে মিলি কর সবে শ্রীহরি স্মরণ। একটুখানি